ওয়েলকাম টু মাই নিউ ভ্লগ। আজকে আমরা যাচ্ছি পূর্বাচল সেক্টর 21-এ মোস্ট প্রবাবলি। কিছুদিন আগে ফুড ব্লগার্স বিডিতে একটা পোস্ট দেখি একটা রেস্টুরেন্ট নিয়ে, দ্য ব্লু লেক। তো ওই রেস্টুরেন্টটাতে যাওয়ার মোটামুটি প্ল্যান ছিল। পোস্টটা দেখার পর থেকে মোটামুটি প্ল্যান করে রাখছি যে যাবো, টাইম পেলে একদিন যাব। যাই হোক, আজকে যাচ্ছি। অনেক দিন পর বেরোলাম। এমনিতে এই প্যান্ডেমিকের মাঝখানে বের হওয়া খুবই টাফ। এমনি নিজে থেকে অতটা মানে প্রেফার করি না বের হওয়া, তারপরেও বের হওয়া লাগে। কতক্ষণ আর বাসায় থাকা যায় ভাই, ট্রাই করি না বের হইতে। স্টিল আজকে বের হলাম, দেখি। সো লেটস সি হোয়াটস অল দ্য হাইপ অ্যাবাউট। Alright, so finally we're back. আজকে 300 ফিটে মারাত্মক রকমের জ্যাম ছিল। একে তো আজকে শুক্রবার, তার মধ্যে আবার 300 ফিটে রাস্তার কাজ চলতেছে। সো সব কিছু মিলে খুবই বাজে একটা সিচুয়েশন ছিল। যাই হোক, রেস্টুরেন্টের ব্যাপারে যদি বলি, খাবারটা ঠিকঠাক ছিল। আর সব মেইন অ্যাট্রাকশন যেটা হচ্ছে সেটা হলো একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট। খুবই ফ্রেশ একটা এনভায়রনমেন্ট, মানে গেলে পুরা মাইন্ড ফ্রেশ করে দেওয়ার মতন। যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স ওয়াজ ভেরি গুড। আর আমি যেটা সাজেস্ট করবো, বিকালের টাইমটা অ্যাভয়েড করার জন্য, বিকজ বিকালে ভাই অনেক ভিড় হয়। এমনিতেই করোনা প্যান্ডেমিক খুবই প্যারার মধ্যে রাখছে সবাই। সো এর মধ্যে ভিড়ভাড়টা অ্যাভয়েড করাই ভালো। আপনারা যদি যাইতে চান দেন আই থিঙ্ক সকালে গেলে বেটার। সকালে একটু ভিড় কম থাকে, প্লাস সকালের এনভায়রনমেন্টটাও একটু ফ্রেশ থাকে আর কি। গেলে সকালের দিকে যাওয়াটা বেটার। আমি নেক্সট টাইম গেলে ডেফিনেটলি সকালে যাবো।
যাই হোক, এই ছিল আজকের মোটামুটি ছোটোখাটো একটা ব্লগ। কি বলবো আর, এই তো। সো বি শিওর টু সাবস্ক্রাইব, স্টে হোম, স্টে সেফ, চিয়ার্স।